অনেকবার এমন হয় আপনি যখন একটা কাস্টম পিসি বানাতে যান নিজের জন্য, যখন কথা আসে প্রসেসরের, উদাহরণ হিসাবে আপনি বললেন একটা কোর i5 লাগিয়ে দিন, আর দোকানদার আপনাকে একটা ওল্ড জেনারেশনের প্রসেসর লাগিয়ে দিল। তাহলে কি হবে? পুরোনো জেনারেশন মানে স্লো সিগন্যাল কোর আর মাল্টি কোর পারফরমেন্স, আর হতে পারে আপনাকে ফিউচারে আপগ্রেড প্যাকও দেবে না। এর সাথে আপনি পাবেন স্লো ফ্রিকোয়েন্সি। আপনি কি এখনো ওল্ড জেনারেশনের প্রসেসর নেবেন? সব জানার পর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর এমন ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।